স্যার চেপে পড়ুন। কি? আমি এই তোর ফালতু গাড়িতে চাপবো? আমাকে দেখতে পাচ্ছিস আমি কে? আমি তোর এই ফালতু গাড়িতে চাপবো? তাড়াতাড়ি গাড়িটা নিয়ে পালা, নাহলে আমার এই হাতের এত বড় তরলটা আছে না, সেটা দিয়ে তোর গাড়িটাকে দুটুকরো করে দেবো। ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আসছি। এই কে কোথায় আছিস রে? তাড়াতাড়ি আমার গাড়িটায় রং করে দে, নাহলে আমি খুব বিপদে পড়ে যাবো। ঠিক আছে ভাই, এক্ষুনি করে দিচ্ছি। কি কালার করবো? সাদা করে দে, তাড়াতাড়ি কর। ঠিক আছে, এক্ষুনি করে দিচ্ছি। তো যতক্ষণ গাড়িটির মধ্যে রং হচ্ছে ততক্ষণ তোমরা ভিডিওটির মধ্যে কি লাইক করে দাও। তো আমাদের গাড়ির রং কমপ্লিট হয়ে গেছে। চলো এরপর চা যায়। ঠিক আছে, এবার তো খুব সুন্দর লাগছে। চল চল তাড়াতাড়ি।